স্কিনকে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে নিতে চাও তাহলে ঘরে বসে করে নাও এই উপায়টা। যখন দেখবে মুখটা খুব কালো হয়ে গেছে, স্যান ট্যান পড়ে গেছে, উজ্জ্বলতা কমে গেছে, তখন এই উপায়টা ঘরে করে নিতে পারো। শুধুমাত্র বেসনের সাথে দুটো জিনিস মিশিয়ে সপ্তাহে 2 দিন এই ফেস প্যাকটা মাখলে স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যাবে এবং স্কিনের অনেক রকম সমস্যা দূর হয়। বেসনকে এভাবে মুখে মাখতে পারলে ত্বক টানটান হবে। এই ফেস প্যাকটিকে বানাতে প্রথমে লাগবে এই রকম একটি ছোট শসা। এইবার এই শসাটিকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। শসার রস ত্বকের অতিরিক্ত তেল শুষে নিতে সাহায্য করে এবং ত্বকের সানবার্ন বা পোড়া ভাব কমায়। শসা ত্বকের আর্দ্রতা যোগ করে এবং ত্বকের রিঙ্কলস কমাতে সাহায্য করে। এইভাবে গ্রেট করা শসার রস বের করে নিতে হবে। এরপর একটা জায়গায় 3 চামচ শসার রস নিতে হবে। এরপর দিচ্ছি 3 চামচ বেসন। বেসন ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এটি ত্বককে ময়লা, তেল ও মরা কোষগুলি থেকে মুক্ত করে। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণ বা পিম্পলসের সমস্যা কমাতে সাহায্য করে এবং ত্বককে নরম ও মসৃণ করে। এরপর দিচ্ছি 1 চামচ গোলাপ জল। গোলাপ জল ত্বকের জন্য প্রাকৃতিক টোনার হিসেবে কাজ করে। এটি ত্বককে সতেজ রাখে, ব্রণ কমায় এবং ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। গোলাপ জল ত্বককে শান্ত রাখে এবং এটি একটি প্রাকৃতিক অ্যান্টি এজিং উপাদানও। এগুলো ভালোভাবে মিশিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করে নিতে হবে। এখন এই পেস্টটি আপনার পুরো মুখে ভালোভাবে লাগিয়ে নিন। এই প্যাকটি চোখের আশেপাশে না লাগানোর চেষ্টা করুন। ঠিক এইভাবে ফেস প্যাকটি সারা মুখে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। ফেস প্যাকটি সারা মুখে ভালোভাবে লাগিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এইভাবে ফেস প্যাকটা শুকিয়ে গেলে তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। যখন আপনি এই প্যাকটি মুখ থেকে তুলে ফেলবেন দেখবেন ত্বক অনেক বেশি পরিষ্কার, উজ্জ্বল ও সতেজ লাগছে। এই প্যাকটি নিয়মিত ব্যবহার করলে ত্বক হবে নিখুঁত এবং ত্বকের ময়লা, তেল ও ব্ল্যাকহেডসের সমস্যা অনেকটাই কমে গেছে। তো এই ছিল আমাদের আজকের হোম রেমেডি। আমি আশা করি এই বেসন, শসার রস এবং গোলাপ জলের ফেস প্যাকটি আপনার ত্বকের জন্য উপকারে আসবে। যদি আপনি এই প্যাকটি ব্যবহার করে কোনো ভালো ফলাফল পান তাহলে কমেন্ট করে জানান এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন ত্বক যত্নের টিপস পেতে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ এবং ভালো থাকবেন।